তো বন্ধুরা দেখেন, যে ছানাটাকে দেখতেছেন আপনারা, ওই যে হাঁড়িতে উকি ঝুঁকি দিতেছে, এই যে দেখতে পারতেছেন। তো ও এখন পর্যন্ত কিন্তু খাঁচা থেকে মানে হাঁড়ি থেকে বাইরে নেই। ওর হইতেছে ফার্স্ট স্টেপ, ফার্স্ট হাঁড়ি থেকে বের হবে ভাব। তো এই জিনিসটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার স্যাপার। তো যদিও এখন পর্যন্ত বাইরে নেই, তো দেখতেই পারতেছেন আপনারা। ও আসলে ইদানিংয়ের ভিতরে বাইরে যাবে, যেরকম যেরকম মনে করতেছি। ও কতক্ষণ পরে পরে উকি ঝুঁকি মারে। আর ও এখন হাড়ির ভিতরে ওর বাবা মা ওকে খাওয়া দিতে পারে না। হাড়ির বাইরে থেকে ওর মুখের থেকে হাড়ির মুখে এসে ও মাথাটা বাই করে রাখে, তারপরে ওর বাবা মা খাওয়ায়। মনে হইতেছে আর 2-3 দিনের ভিতরে বের হয়ে যাবে হাড়ি থেকে। তো দেখতেই পারতেছেন, তো আপনাদের দুয়ায় আমার পাখিগুলো অনেক ভালোই আছে। তো আজকে আবার একটু শাক খাইতে দিছি, শীতের সময় তো। তো আপনারা অবশ্যই শীতের সময় একটু টেক কেয়ার করবেন আপনাদের পাখিগুলোকে, কারণ শীতের সময় কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা লাগে। তো আমার বারান্দাটা দেখতেই পাচ্ছেন কীরকম ছোটোখাটো একটা বারান্দা। তো আসলে শখ করছি পাখি পালবো, যার কারণে পাখি পালতেছি। আর আপনাদের দোয়ায় আসলে আমি সাকসেস। আসলে সবারই একটা চিন্তা থাকে কখন আমার পাখিটা ডিম দিবে, বাচ্চা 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 করবে। তো এটা অনেক দিন যাবৎ করার পরে আসলে যে কোনো কাজই আসলে সহজ না। প্রত্যেকটা কাজের ভিতরেই অনেক শ্রম দিতে হয়, তারপরে আপনাকে কাজের ফলটা পাবেন আপনারা। তো যেটা কিনা আমি পাইছি। তো এখন কিন্তু আমার চিন্তা নাই যে আমার পাখিগুলো কবে ডিম দিবে। হ্যাঁ, এখন কিন্তু আমার প্রত্যেকটা পাখি, যে 3টা খাঁচা দেখতেছেন আপনারা, তো প্রত্যেকটা খাঁচার ভিতরে ডিম আছে। ডিম ডিম আছে এই যে একটা খাঁচার ভিতরে, আর ওইটাতে ছানা আছে। এটাতে তো ছানা আছে 4টা, আর ওইটাতে ডিম আছে, দেখতে পাচ্ছেন। তো এই পাখিগুলার ডিম ফুটবে এই শুক্রবারে কিংবা শনিবারের ভিতরে একটা ডিম ফুটবে, তারপর তো ফুটতেই থাকবে। তো আসলে কি ডিম ফুটার আগ পর্যন্ত আপনাদের যতটুকু দায়িত্ব পাখির যত্ন নেওয়ার দরকার সেগুলো আপনাদের নিতে হবে। হ্যাঁ, সময় মতো আপনাদের খাওয়া দিতে হবে এবং পরিচর্যা করতে হবে। আর অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের খাঁচাগুলো যদি আপনারা পরিষ্কার রাখেন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো খুব সুস্থ থাকবে এবং চঞ্চল থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খাঁচাগুলো কিন্তু প্রত্যেকটা খাঁচায় পরিষ্কার করে রাখি। তো যদিও খাঁচাটা পরিষ্কার করতে অনেক টাইম লাগে, ঘুমের থেকে উঠে ফার্স্ট আমি কাজটাই করি কি খাঁচাটা পরিষ্কার করে ফেলাই। কারণ খাঁচাটা পরিষ্কার করলে আসলে খাঁচাটা দেখতেও সুন্দর লাগে। আর সব থেকে যেটা নাকি বড় কথা সেটা হইতেছে পাখির খাঁচা থেকে কিন্তু আসলে পাখির একটা গন্ধ বের হয়। ঠিক আছে, তো আমাদের এই জায়গায় কিন্তু আমার পাখির খাঁচা থেকে কিন্তু তো পাখির সেই গন্ধটা নাই। কারণ পাখি যে জায়গায় পালবেন, পাখিদের কিন্তু নিজস্ব একটা স্মেল আছে, গন্ধ আছে। সেই গন্ধটা আপনি পাবেন না। হ্যাঁ, খাঁচা পরিষ্কার রাখলে সেই গন্ধটা পাওয়া যায় না। আর একটা কি, ওইটা হইতেছে আমার একটা পাখির খাঁচা যাতে সুরক্ষিত থাকে এবং পাখির যাতে প্রবলেম না হয়, পাখির শরীরে যাতে রোগ জীবাণু ওটা না আক্রমণ করে, তার জন্য আমি একটা লিকুইড জাতীয় আহ, মানে স্প্রে ব্যবহার করি। ওটার নাম হচ্ছে ভাইরোসিড। তো সেইটা আপনারা যে কোনো পাখির দোকানে পেয়ে যাবেন। এই ভাইরোসিডটা দিলে কি হয়, আপনারা পাখির যেই গন্ধগুলি থাকে, খাঁচার যেই গন্ধগুলি থাকে, সেই গন্ধগুলি আসলে পাওয়া যায় না। গন্ধটাও চলে যায় এবং ব্যাকটেরিয়া মুক্ত করে ফেলে, এক ঢিলে 2 পাখি আর কি। কারণ অনেকে দেখা গেছে কি, ঘরে যারা পাখি পালেন, ঠিক আছে, তো ঘরের ভিতরে যদি পাখির গন্ধটা আসে, তো এটা কিন্তু খুব খারাপ লাগে। দেখা গেছে আমরা ঘরে খাবার খাই, হ্যাঁ, ঘরের ভিতরে আসলে যদি পাখির গন্ধটা থাকে তো কিরকম একটা লাগে না, পাখি পাখি মনে হয়, পাখি পাখি ভাব আইসা পড়ে। তো যাই হোক, সবাই কিন্তু এই গন্ধটা পছন্দ করে না, বিশেষ করে গার্জিয়ান যারা আছে, হ্যাঁ, তারা কিন্তু পছন্দ করে না। বিশেষ করে পাখির এই গন্ধগুলোর জন্য কিন্তু অনেক মানুষের অনেক প্যারেন্টসরাই ছেলে পেলেদের পাখি পালতে দেয় না। তো এই গন্ধটা দূর করার জন্য ভাইরাসিড কিন্তু জটিল একটা ভূমিকা পালন করে। আর আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে খাঁচা যদি আপনারা পরিষ্কার রাখেন, প্রতিদিনের পটে যদি আপনারা পরিষ্কার করে রাখেন, পাখির পটে থেকে কিন্তু অনেক গন্ধ বের হয়। ঠিক আছে, ওইটা পাখির একটা গন্ধ। আর যেটা করতে হবে সেইটা হইতেছে পাখির হাঁড়িটা যখন নাকি আপনাদের পাখির হাঁড়িতে ডিম থাকবে, তখন আপনারা না পরিষ্কার করেন, বা যখন নাকি বাচ্চাগুলো একটু বড় হবে, তখন কিন্তু আপনার পাখির হাঁড়িটা পরিষ্কার করতে হবে। কারণ পাখির হাড়ির থেকে কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ বের হয়। ঠিক আছে, পাখির একটা গন্ধ বাইর হয়, সেটা কিন্তু আসলে অনেকেই পছন্দ করতে পারে না। যারা নাকি পাখাল বাইরে আছেন, তারা অবশ্য এই গন্ধটা পাইতে পাইতে অভ্যাসে পরিণত হয়ে যায়। বাট আসলে বাসায় যারা থাকে তাদের তো আসলে পছন্দ হয় না। ঠিক আছে, তো আপনার এই জিনিসটা করবেন, দেখবেন আপনার
পাখির খাঁচা থেকে পাখির গন্ধটা বেরোবে না। তো দেখতেই পারতেছেন এই সিনগুলো দেখার জন্য আমার কাছে মানে আমি বইসা থাকি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে বাবা মা যে খাওয়াই দেয়, জটিল একটা সিন। তো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার এই পাখির ভিডিওগুলি আপনাদের কাছে কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, আমি উৎপ্রেরণা পাই নতুন নতুন ভিডিও করার। আর অবশ্যই যারা নাকি আমার চ্যানেলটাকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিবেন, ঠিক আছে, কারণ আপনারা লাইক করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যারা কিনা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই মন থেকে ধন্যবাদ এবং শ্রদ্ধা। আর যারা কিনা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি আপনাদের সাথে থাকতে পারি এবং আপনারাও আমাদের সাথে থাকতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে তাদের প্রতি যত্ন নেবেন। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, তো আজকে এই জায়গাতেই আমার ভিডিওটা শেষ করে দিতেছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন একটা কন্টেন্টের মাঝে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।